পৃথিবীর আজ মন খারাপ, ভীষণ ভীষণ মন খারাপ। হয়তো অর্থহীন নস্টালজিয়া, আধো আধো বীরবীর ব্যর্থ প্রলাপ মাত্র, তবুও মৃত্যুর আগে গঙ্গা নেই, শেষবার চেতনার গোড়ায় জলদানের চেষ্টা। ছটফটানিটা তো অস্বাভাবিক কিছু নয়, থেমে যাবে, ব্যর্থতার আঁকিবুকিতে অক্ষত শরীর ঝরে পড়বে লাল রং, ভেজা মাটির গন্ধ নাসার অন্ধ্র ভেদ করবে, কুকুরগুলোর অনবরত আচর খুঁড়ে ফেলবে কবর আমার, তখনও তুমি স্বপ্ন পড়ি অন্য কোনো রাজ্যে। পুণ্যযাত্রার প্রারম্ভে মুখোমুখি হব রবির ভালোবাসব আবারও, বিন্দুকে নয়, পরিধি বরাবর এক পাক ঘুরে বৃত্তকে, ছুটে যাব তাল মেলাতে তোমার বিবর্তনের সাথে, তবুও সব যোগ্যতমের কি উদবর্তন হয় না, কারণ পৃথিবীর আজ মন খারাপ। নেরুদা কবিতা বেয়ে টুপ টুপ ঝরে বিষাদ বিন্দুরা, একটি বিগত জীবন, একটি আগামী জীবন, তোমার কাছে পৌঁছাবার অপেক্ষায়, একটি নীল জ্যোতিচিহ্নের অপেক্ষায়, ঠিক কোনখানটিতে নির্মিত সূর্যোদয় আর সূর্যাস্ত আকাশের বিভাজিকা রেখা, কোন মুহূর্তটিতে বিষণ্নতার মাকড়সা জাল ছিঁড়ে ফেলে সামুদ্রিক হাসি, কোন সেই দিগন্ত রেখায় তোমার আর আমার ওষ্ঠ অবশেষে মেশে ব্যাপ্ত চুম্বনে, কোন পবিত্র ক্ষণে চলে আসা আর ফিরে যাওয়ার রং মিলে এক অনন্ত গুথুলি, তুষার চাদরে হিমায়িত আমি প্রতীক্ষা করি খোলা জানালার উষ্ণতার, ফেরারি সেই মহেন্দ্র লগ্নটির। কিন্তু দেখা কি হবে জানি না, কারণ পৃথিবীর আজ মন খারাপ। দেখতে পাচ্ছি আমার চোখের সামনে ঝুলে থাকা স্থির চিত্র, রং নেই, নেই কোনো গন্ধ কিংবা অনুভূতি, সচরাচর যেরকম ভাবি কেন জানি মনে হচ্ছে বর্তমান ভিন্ন। এখানে দুটি চেয়ার, একখানা টেবিল এবং তাদের পাশে স্থির নীরবতা। ভাবছি মৃত্যু এবং ঝুলে থাকা এসব স্থবির নিপুণতা সব এমন ধূসর ছবিতে শৈল্পিক হবে কেন। আমি বিস্মিত হয়ে দেখছি এবং ছবিগুলো আমাকে ভাবনার আকাশে রং তুলি হাতে ভাবাচ্ছে আমাদের চোখাচোখি হলে কেমন হয়। জীবনটা আজ বড্ড একলা হয়ে গেছে, চাপ চাপ নিস্তব্ধতা চারিদিকে দল পাকিয়ে উঠছে, বোকা বাক্সের দৌলতে কিছু হাসি ঠাট্টা আর গান, জানলার ওপারে পথ চলতি মানুষের আবছা কোলাহল, কখনো বা তাও একঘেয়ে যেন নিস্তব্ধতারই অঙ্গ। আমার সূর্য পূর্ব দিকে উঠে এবং পশ্চিমে ডুবে যায়, জানলার ওধারে জন্ম নেয় আবার একটি ব্যস্ত জীবন, আর এধারে আমি ও আমার নিস্তব্ধতা। দু চোখ মেলে শুধু তাকিয়েছি, হে বসন্ত তোমার আসতে কত দেরি, তোমার আসতে কত দেরি।